হ্যাঁ 1 কেজিরটাই নাও। ম্যাগি নিয়ে আসি, দাঁড়াও। টানো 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 টানো। মশলা লাগবে তো? খুব জরুরি আসাটা। আজকে 1 তারিখ না 2 তারিখ কেউ বললো? কোনটা? এই তো মাস্টার, এই তো মাস্টার অয়েল। বন্ধুরা, এই যে শরীর খারাপ নিয়ে গিয়েও দোকানে সব মাল নিয়ে চলে এসেছি। এই হলো হলুদের গুঁড়ো, এটা 100 গ্রামের গুঁড়ো বড়, আর এগুলো 50 গ্রাম করে। আর এই হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, না কাশ্মীরি না, এটা এমনি রেড চিলি পাউডার। এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই যে তিনটে জিরের গুঁড়ো, 2টো ধনের গুঁড়ো, এটা ড্রাই ম্যাঙ্গো আমচুর, এটা কাসুরি মেথি, এটা হলো মিউনিস, এটা 1 কিলোর একটা সস। এটা সস্তায় পড়ে বলে বোতলটা ফালতু নিই না, বাচ্চা কাচ্চার ঘর, আর বোতল আমাদের আছে ঢেলে নিই। এই হলো 3 কিলো চিনি, ওই যে 1.5 কেজি ডাল, এই হলো পাঁপড়, হানি, ঘি, স্কচ ব্রাইট, 2 কেজি 2টো ময়দা, আটা এবারে আছে। একটা আদা রসুনের পেস্ট এনে রাখলাম এমার্জেন্সির জন্য, কখনো ফট করে শেষ হয়ে গেলে। এটা হলো ওই ডক্টর চয়েস 2টো সাদা তেল, 2 কেজি ওটা 2টোর। আর এটা হলো 4 কেজি এ তেল, মাস্টার অয়েল। আর এই হলো নুন, আর এই হলো চিকেন তন্দুরি মশলা। ওর বাবা তন্দুরি খাবে বলেছে দোলে, তাই বানাবো। আর ওগুলো দেখালাম। এই হলো ছেলের চকোস। আর এই হলো এটা মাস্টার্ড অয়েল বললাম, ওই 4 কেজি আছে, এই যে 4 কেজি। আর 4টে ভিমবার, কমফর্ট, এই যে কমফর্ট আছে 2টো, লাল হারপিক, এটা আছে ব্ল্যাক সল্ট, আমাদের খুব স্যালাড খাওয়া হয় আর খাওয়া হয় ফ্রুটস, অনেক কিছুতে ব্ল্যাক সল্ট লাগে। এটা হলো চাট মশলা। আর এটা কলগেট আছে বলে এই যে 2টো কলগেট। এটা হলো একটা ছেলের জন্য নিয়েছি বাটার, কি বলে এটাকে, দেখতো, এটাকে পিনাট বাটার বলে না, চকো বাটার স্প্রেড, এই চকো বাটার। এটা এই যে এটা 200 টাকা দাম, ওই রুটির সাথে খেতে পারবে, আটা রুটি বলুন, ব্রেড বলুন, মানে পাউরুটি। আর এই হলো এই হলো চকলেট বিস্কুট। সকালবেলা উঠে যদি, খুব সুন্দর এই বিস্কুটটা না খেতে। আর এই একটা আছে, ছেলে মেয়ে চিন্তা করে এইসব বিস্কুট আনি, আমি বিস্কুট মুখেও দিই না। তো ওই একটু চা খেলে নোনতা বিস্কুট লাগে। তুই তো এদিকে আসতে পারতিস, গালে হাত দিয়ে টং করে ওপরে চলে গেলি, পেটে সেলাই ভুলে গেছিস আমার। তোরও যদি বা শরীরটা ভালো না, মারাত্মকই খারাপ, তা কী করবো, অতটুকু আমার হাত যাচ্ছে না। এই একটা বিস্কুট, তারা আস্তে আস্তে ভেঙে যাবে, দেখাবে তো না, এগুলো দেখা যায় না সামনে। এই একটা, এটা মানার খুব ফেভারিট একটা বিস্কুট। আর এই যে এটা হাফ দেওয়া, খুব সুন্দর এটা, এই নুনটা, এটা 2টো, এইটা 2টো, ওই বাটার 2টো একটু হাতে দে, বুঝতে পারবে না। এটা হলো এমনি যে বাটার আমরা নর্মাল খাই সেই বাটার, এটা হলো গার্লিক বাটার, গার্লিক হাফস দেওয়া, এই যে হাফস। আর এটা হলো একটা মুখরোচক চামচ। মাঝে সাঝে শরীর ভালো থাকে না, তো মুড়ি খেতে হয়, মুড়ি তখন আমি খাই। আর এই হলো চিকেন ম্যাগি, এই হলো মশলা ম্যাগি, 2টো করে এনেছি, 2টো মশলা ম্যাগি, 2টো চিকেন ম্যাগি। আর আমার ছেলের তো জানেন সবাই যে প্রিয় খাবার হলো চকোস, কেলগস, কর্নফ্লেক্স। আর ব্যাস এই, আর বাবা গেছে একটা ডিমের ট্রে আনতে আর গোটা মশলা আনতে। এগুলো দেখেছেন তো, এগুলো ঘরের জিনিস, মানে ঘরের রেশনের জিনিস, সামগ্রী, গ্রোসারি সামান। এগুলো না থাকলে না বড্ড অসুবিধা হয়ে যায়। ওর জন্য একটু আবার এই বাউলি নিয়ে এসছি। আর এটা দেখুন 3খানা পেয়েছি,
এই যে 3খানা পেয়েছি 99 টাকায় কিচেন ডাস্টার। ঠিক আছে, তাহলে এই অবধি রাখছি। দেখি ব্লগটা শরীর ভালো হোক, তারপরে আপনাদেরকে এডিট করে সব কিছু করে ছাড়বো, দেখাবো ওখানে। ঠিক আছে। এই দেখেন, বিশ্বাস করেন না, বিশ্বাস তো আপনারা করবেনই, আমিও ভুলভাল বলছি। এই যে অ্যান্টিবায়োটিক, এই একটা ওষুধ, আর এই দুটো ওষুধ, এই যে প্যারাসিটামল আর টিজেম। এত কান ফান দিয়ে আমার ধোয়া বেরাচ্ছে, এত শরীর খারাপ। আমি জীবনে সারাদিন ঘুমাইনি, আমি সারাদিন ঘুমিয়েছি বন্ধুরা, সারাদিন ঘুমিয়েছি। কোনো রকম উঠে একটু আলু পেঁপে দিয়ে ভেটকি মাছের ঝোল করে 1:30টা থেকে শুয়েছি, সেই 6টায় উঠেছি। আবার এখন ঘুম পেয়ে যাচ্ছে, আবার এই কষ্ট করে গেলাম, কেন এই জিনিসগুলো না আনলে একেবারেই চলছিল না। সেই কারণে জানেন তো, বাচ্চা কাচ্চা সংসারে থাকলে যা হয়। ওর বাবা গেছে চাল তুলতে, আর এক ট্রে ডিম আনতে গেছে। এই ব্লগটা কবে ছাড়ি দেখি, সময় পেলে এডিট করে ছেড়ে দেবো। ওখানে এত শরীর খারাপ তো, মেয়েটারও বড্ড শরীর খারাপ, মেয়ে আবার অন্য জিনিস নিয়ে ভুগছে, পুরো সাদা হয়ে যাচ্ছে মেয়েটাকে। যে কবে আমার শরীরে তো লেগেই আছে, যে কবে কবে ডাক্তারের কাছে নিয়ে যাব আমি বুঝতে পারছি না। কবে আমি নিজে ভালো হলে তো ওকে নিয়ে যাব, আমার সেই ক্ষমতা আছে। আমার মেয়ের আর ছেলের আমি ছাড়া কেউ নেই, কেউ না। ওই আমি ভালো হব তারপরেই। ঠিক আছে, পরে তাহলে দেখি কবে এই ব্লগটা ছাড়ি, ভালো হয়ে নিই, নিশ্চয়ই আপনারা ব্লগ পাবেন, ভালো ভালো ব্লগ পাবেন। ঠিক আছে বন্ধুরা, এই বিস্কিটটা বার করে খেলাম, চিজ লেখা আছে, দেখেছেন তো, চিজ লেখা আছে, পুরোটা চিজ দেওয়া ভেতরে। এই দেখেন বিস্কুটটা খেলাম, এই যে চিজ, হেভি লাগছে। হ্যাঁ, দারুণ খেতে বিস্কুটটা, ফাটাফাটি। কোনো কথা হবে না। এখন 10:30 বাজে, জ্বরটা নেমেছে বলে খিদে পেয়েছে, একটু বিস্কুট খাচ্ছি, ভাত খেতে ইচ্ছা করছে না। গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘরে ঘরে জ্বর হচ্ছে।